এটাও বেসিক্যালি আমরা 5 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছর। আচ্ছা 5 বছরের ভিতরে দেখা যায় কোনো ধরনের যদি কোনো প্রবলেম হয়, ভাঙা ফাটা আছে, দেখা যায় আপনার গ্লাসটা যদি কোনো কারণে পড়ে ভেঙে যায়, সেটা তো আমরা সার্ভিস করার কিছু নেই। যদি আপনার এটা আপনার পাওয়ার আসে না বা গরম হয় না, এই ধরনের কোনো যদি সমস্যা হয়, তাহলে আমরা সার্ভিসটা ফ্রি করে দেবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আজকে এসেছি গুলশান শাহজাদপুরে অবস্থিত সুবাস্তু নজর ভ্যালির নিচতলায় সাজিদ ক্রোকারিজের শোরুমে। আর এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের ক্রোকারিজ আইটেম এবং সব ধরনের আপনার আইটেমই এখানে পেয়ে যাবেন। তো আজকে স্পেশালি যেহেতু শীতকাল আসছে, আমাদের কিন্তু খুব প্রয়োজন হয় গরম পানি কিংবা হঠাৎ আমাদের চা খেতে ইচ্ছা হয়, এই জন্য আমাদের প্রয়োজন হলো ইলেকট্রিক ক্যাটেল। তো আজকে সব ধরনের ব্র্যান্ডের কম দাম থেকে বেশি দাম, হাই কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি সবই দেখানো হবে এবং দামগুলো আমরা জেনে নেব। সো গাইজ, দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই কি দেখাবেন আজকে? আজকে ভাইয়া বেসিক্যালি কিছু ভালো মানের কেটল নিয়ে আসছি আমরা। আচ্ছা, ঠিক আছে, এগুলো কি সবই ইলেকট্রিক কেটল? সবই ইলেকট্রিক কেটল। আর এগুলা যে ব্র্যান্ডগুলো আমরা এখানে প্রেজেন্ট করছি, জি, প্রত্যেকটাই খুব ভালো ব্র্যান্ড, আবার খুবই পরিচিত ব্র্যান্ড, সবারই খুব পরিচিত। এবং প্রত্যেকটা কেটলির জন্যই ওয়ারেন্টি থাকবে। ওকে, ঠিক আছে। তো আমরা ফার্স্টে একটু গ্লাসের ভিতরে দেখাতে চাইতেছি। আচ্ছা, গ্লাসের ভিতরে ভাইয়া এটা আছে সুতাই ব্র্যান্ড। আচ্ছা, ঠিক আছে, সুতাই লেখা আছে এখানে। ওকে। আর এই গ্লাসটা হলো সম্পূর্ণ টেম্পার গ্লাস। ওকে, এটা ব্র্যান্ড হলো ভাইয়া থাইল্যান্ডের। হ্যাঁ, কিন্তু ইম্পোর্ট হয় চায়না থেকে। আচ্ছা। আর এটা আপনার 5 বছরের আপনার ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকে। আচ্ছা, 5 বছরের ভিতরে কয়েলের কোনো প্রবলেম হয়, সেটা আমরা সার্ভিসটা ফ্রি করে দিব। ঠিক আছে, ঠিক আছে। এই একটা হলো সুতাই ব্র্যান্ডের ভিতরে গেল। ওকে। তারপর আমরা ডিফারেন্ট চলে যাচ্ছি আপনার প্রেস্টিজ ব্র্যান্ডের ভিতরে। প্রেস্টিজের ভিতরে এখানে আমরা প্রেজেন্ট করছি 3 মডেল ভাইয়া। আচ্ছা, ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হলো 2.3 লিটার ক্যাপাসিটি। ওকে, 2.3 লিটার। এটা আপনার সম্পূর্ণ এখানে কোল্টাস বডি দেওয়া আছে, ভিতরে হলো সম্পূর্ণ স্টিলের। এটা ভাই এটা ফলো করে দেখেন, সম্পূর্ণ স্টিল এটা। আর এখানে বাইরে বডি হলো সম্পূর্ণ আপনার ফাইবার বডি, মানে থার্মাস করে এটা। এটা এখানে কোনো হাতে গরম লাগবে না, তাপ লাগবে না। ওকে, ঠিক আছে। এখন এগুলো আরেকটা সুবিধা থেকে ভাইয়া, এটা হলো এনার্জি সেভিং। এটা আপনার 85% বিদ্যুৎ খরচ কম আসবে। আচ্ছা, সাধারণত অনেক কেটলিতে এই জিনিসটা থাকে না, কিন্তু আমরা এগুলো যে কেটলিগুলো এখানে প্রেজেন্ট করছি, প্রত্যেকটা কেটলি এনার্জি সেভিং সহ। ঠিক আছে। তো এটার ভিতরে সাইজ হলো 3টা, আমি 3টাই দেখাই দিচ্ছি আপনাকে। ঠিক আছে। এটা হলো 2.3 লিটার, এটা হলো 1.8, এটাও 1.8। হ্যাঁ, এটাও ভিতরে বাইরে দুটোই স্টিল। ঠিক আছে। এটা হলো 1.8 এর ভিতরে, আর এটা হলো ভিতরে স্টিল এবং বাইরে থার্মাস করা। আচ্ছা, এটা হলো 1.8 এর ভিতরে, আর এটা হলো 2.3 লিটারের ভিতরে। এই হলো 3টা সাইজ। তারপরে একটা হলো শরীফ ব্র্যান্ডের। শরীফ কোম্পানি, এটা আমাদের বাংলাদেশি ব্র্যান্ড, খুবই পরিচিত সবার, খুবই ভালো কোয়ালিটি। এটাও বেসিক্যালি আমরা 5 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছর। আচ্ছা, 5 বছরের ভিতরে দেখা যায় কোনো ধরনের যদি কোনো প্রবলেম হয়, ভাঙা ফাটা আছে, দেখা যায় আপনার গ্লাসটা যদি কোনো কারণে পড়ে ভেঙে যায়, সেটা তো আমরা সার্ভিস করার কিছু নেই। যদি আপনার এটা আপনার পাওয়ার আসে না বা গরম হয় না, এই ধরনের কোনো যদি সমস্যা হয়, তাহলে আমরা সার্ভিসটা ফ্রি করে দেবো 5 বছরের ভিতরে। এটা হলো শরীফ ব্র্যান্ডের ভিতরে, দেখা যায় গ্লাসের ভিতরে। আর এটার ভিতরে আরো 2টা মডেল আছে স্টিলের ভিতরে। যেমন এটা আছে শরীফের ভিতরে আপনার একটা আছে ফুল স্টিল বডি। আর এটা সিস্টেমটা অনেক সুন্দর। এখানে অনেক কেটলি, যেমন এটা আপনার হলো এখানে চাপ দিয়া আপনার খুলতে হবে। ঠিক আছে। আর এটা সিস্টেমটা হলো মাঝখানে পুশ করলে খুলে যাবে। আচ্ছা, এটা কিন্তু ভিতর বাইরে স্টিল। ওকে। এটা ক্যাপাসিটি হলো আপনার 1.8 লিটার। 1.8, এটাও 1.8 লিটার ক্যাপাসিটি। এই হলো 2টা মডেল। আর তারপরে আমরা যেটা দেখাতে চাইতেছি ভাইয়া, একদম এটা সর্বোচ্চ যেটা বেটার এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটির ভিতরে, এটা হলো এলজি ব্র্যান্ডের ভিতরে। এলজি, হ্যাঁ। এগুলো আপনার বেসিক্যালি সাইজ হলো 3টা এখানে। আচ্ছা, একটা হলো 2.7, 2.8, আর হলো 2 লিটার। আচ্ছা, উপরেরটা 2.7 লিটার, এটা হলো 2.8 লিটার। আচ্ছা, এটা হলো 2 লিটার। ওকে। 2.7 লিটার যেটা, এগুলো আপনার সিস্টেমটা অনেক সুন্দর, দেখেন আপনার এটা মাঝখানে পুশ করলে উঠে যাবে। আচ্ছা, ঠিক আছে। এটা আপনার মূলত সাইডে অনেকগুলো আছে, সাইডে চাপ দিয়ে খুলতে হয় বা এখানে প্রেসার দিয়ে খুলতে হয়, সেটা করতে হবে না। মাঝখানে হালকা পুশ করবেন, উঠে যাবে। এটাও কিন্তু এখানে থার্মাস করা। এটা আপনার ভিতরে সম্পূর্ণ স্টিলের, এটা বাইরে থার্মাস করা, যেটা আপনার এখানে কোনো গরম লাগবে না। পানির বাফে অনেক সময় দেখা যায় পানিটা আপনার বয়লিং হয়েছে, ওটার কারণে একটা হালকা একটা অনুভব হইতে পারে, কিন্তু এটা কখনো গরম হবে না বা শর্ট করবে না। এটা কিন্তু ভাই আরেকটা ফ্যাসিলিটি আছে, এটা কিন্তু 85% এনার্জি সেভিং। আচ্ছা, আর সেটা আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি। এটা যেটা বক্স, সেটা আমি আপনাকে একটু দেখাই, তাইলে হয়তো জিনিসটা বুঝতে পারবেন। এই যে ভাইয়া, ক্যাপাসিটি হলো আপনার এটা 2.7 লিটার। জি, এটা 2.7 লিটার। ইভেন এটা আপনার 85% এনার্জি সেভিং, সেটা যেটা আমি মুখে বলতে সেটা দেখাই দিচ্ছে ভাই। এই দেখেন আপনি 85% এনার্জি সেভিং।
যেটা আপনার 85% বিদ্যুৎ খরচটাকে সাশ্রয় করবে। আচ্ছা, এবং 2 বছর এটা ইন্টারন্যাশনাল রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি আছে আর 5 বছরের ফ্রি সার্ভিস। ওকে, ঠিক আছে, এটা মডেল কিন্তু 3টা ভাইয়া। ওকে, 3টা কিন্তু সেম গ্যারান্টি থাকবে, সেম ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, ঠিক আছে, আর এটা বেসিক্যালি একটু ডিফারেন্ট, যেটা 2.8 লিটার সাইজ, এটা একটু ব্যতিক্রম সিস্টেম। ব্যতিক্রম বলতে আপনার এটা আমি আপনাকে এটা বুঝাতে চাইতেছি, এটা কিন্তু একটা ওয়ার্মার সিস্টেম করা আছে ভাইয়া। আপনি এটা ফলো করে দেখেন, এখানে লেখা আছে ওয়ার্মার। ওয়ার্মার হলো আপনার দেখা যায় আপনার যদি এটা পানিটা বয়লিং হওয়ার পর এটা অটোমেটিক কিন্তু অফ হয়ে যাবে। আচ্ছা, অফ হওয়ার পরে আপনি যদি মনে করেন কোথায় চলে গেলেন, আসতে পারেন না, 2 ঘন্টা 4 ঘন্টা পরে আসছেন, তাতে কোনো সমস্যা নেই। এটা আপনার 4 থেকে 5 ঘন্টা অনায়াসে গরম থাকবে, অনায়াসে গরম থাকবে, কারণ এটা ওয়ার্মার সেটিং করা আছে। এই একটা সুবিধা আছে এখানে। তারপর আমরা চলে যাচ্ছি 2 লিটার, যেটা এটা হলো 2 লিটার। ওকে, ঠিক আছে ভাইয়া, এটা হলো 2 লিটার মডেল। আচ্ছা, প্রাইসগুলো আমরা ভিডিও শেষে বলে দিচ্ছি, জাস্ট আমি আইটেমগুলো আপনাকে দেখাচ্ছি। এটা হলো হোম ভিশন ব্র্যান্ড, হোম ভিশন কোম্পানি। আচ্ছা, এটা কিন্তু 1 বছর কয়েলের গ্যারান্টি আছে। 1 বছর কোম্পানি থেকে 1 বছর ভিতরে কয়েলে কোনো প্রবলেম হয় কোম্পানি রিপ্লেস করে দিবে। আচ্ছা, তারপরে আমরা চলে আসছি হলো আপনার মিয়াকোর ভিতরে। মিয়াকো, মিয়াকোর ভিতরে সাইজ হলো 2টা, দেখতে কিন্তু 2টা প্রায় সেমই দেখা যায়। জি, এটা হলো 1.8, এটা হলো 2 লিটার। আচ্ছা, এটা হলো 1.8, এটা সম্পূর্ণ স্টিল বডি, আউটসাইড ভিতরে সাইড 2টা হলো স্টিলের। ঠিক আছে, আর একটা হলো আমানা কোম্পানি, এটা ব্র্যান্ড হলো আমানা ব্র্যান্ডের, এটা হলো 3 লিটার, একটু বড় সাইজ। আচ্ছা, এটা কি বাংলাদেশি? বাংলাদেশি না, এটা মূলত প্রোডাক্ট হলো চায়না, বাংলাদেশে হলো 40 লিটার আছে আমানা ব্র্যান্ড। আচ্ছা, এটা আপনার 1 বছর এটাও রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। ওকে, ঠিক আছে, এটা সাইজ হলো 2টা, একটা হলো 3 লিটার আর একটা হলো আপনার 1.8 লিটার। আচ্ছা, ঠিক আছে ভাইয়া, জি। তো সবগুলোর দাম এখন আমরা জেনে নেই। এখন প্রাইসের ক্ষেত্রে ভাইয়া আমি আপনাকে যে প্রাইসটা বলতে চাচ্ছি, আসলে যে আমাদের যে প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি এগুলো বাজারের ভিতরে সবচেয়ে বেস্ট এবং খুবই পরিচিত ব্র্যান্ড। এবং প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আমরা কিন্তু 1 বছর, কোনোটা 2 বছর, কোনোটা 5 বছর ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া আছে। আচ্ছা, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার প্রাইসগুলো কিন্তু একেবারে রিজনেবল। জি, হয়তো অনেকে মনে করতে পারে যেহেতু প্রোডাক্টটা ভালো, প্রাইসটা না জানি কত বেশি, না আমরা প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই কারণে বেসিক্যালি আমাদের এই দোকানটা আপনার খুবই মানে পরিচিত দোকান, প্লাস বেসিক্যালি নতুন দোকান আমাদের। আচ্ছা, এটা আমাদের নতুন দোকান, যার কারণে আমরা প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে দিতেছি। ঠিক আছে, তো সেটা আমি ফার্স্টে যে প্রাইসটা বলবো সেটা হলো সুতাই ব্র্যান্ডের। ওকে, প্রোডাক্ট হলো অরিজিনাল থাইল্যান্ডে। এটা বক্সটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাকে, এই হলো বক্সটা ভাই, আপনি একটু ফলো করে দেখেন, এই হলো বক্সটা। ওকে, আচ্ছা, এটা আপনার ক্যাপাসিটিটা আমি আপনাকে বলে দিচ্ছি 2 লিটার ভাইয়া। এই দেখুন লেখা দেয় 1500 ওয়াট আর হলো 2 লিটার ক্যাপাসিটি। হ্যাঁ, এটা যদি নেন এটা আমরা রাখা যাবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1800 টাকা। 1800 টাকা, হ্যাঁ। আচ্ছা, তারপরে আমরা চলে যাচ্ছি হকিন্সের ভিতরে। হকিন্স আর প্রেস্টিজ দুইটা কিন্তু সেম কোয়ালিটি। ওকে, প্রেস্টিজ আর হকিন্স, এটা আমি দেখাই দিই, এটা কিন্তু ফার্স্ট কিন্তু এটা দেখাই নেই, জাস্ট এখানে প্রেজেন্ট করা ছিল। এটাও আপনার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর 2 বছর ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, ঠিক আছে, এটা প্রাইস পুরো আপনার হলো 1800 টাকা, এটা 1800 টাকা পড়বে। আর এটা হলো মিয়াকোর ভিতরে, এটা হলো 2 লিটার, এটা হলো 1.8 লিটার। আচ্ছা, মিয়াকো 2 লিটার প্রাইস পড়ে 1500 আর 1.8 এর প্রাইস পড়ে 1300। তারপর আমি প্রেস্টিজে চলে যাচ্ছি। প্রেস্টিজের 2.3 নিলে প্রাইস পড়বে আপনার হলো 2250 টাকা। 2250 টাকা। 1.8 যেটা, এটা প্রাইস পড়বে 1500 টাকা। আর এটা প্রাইস পড়বে 1800 টাকা। 1800 টাকা। তারপরে দেখাচ্ছি শরীফের ভিতরে। শরীফ এটা হলো গ্লাসের ভিতরে, যেটা হ্যাবিটা। আচ্ছা, এটা নিয়ে প্রাইস পড়বে 2500। আর স্টিল যেটা আছে এটা নিয়ে প্রাইস পড়বে আপনার হলো 1800। আর এটা প্রাইস পড়বে আপনার 1900 টাকা। হ্যাঁ, আর এলজিবিতে যেটা দেখাচ্ছি ভাইয়া, এটা হলো 2.7 লিটার। জি, এটা নিলে প্রাইস রাখা দেবে 2500 টাকা। 2.8 যেটা, এটা একই প্রাইস 2500 টাকা পড়বে। জি, আর যেটা 2 লিটার এটা প্রাইস পড়ে হলো 2000 টাকা। আর যেটা দেখাচ্ছে হলো হোম ভিশন, এটা প্রাইস পড়ে মাত্র 1200 টাকা। অনলি 1200 টাকা। হ্যাঁ, আর এখানে আপনার নিচে দুইটা সাইজ আছে, এটা হলো আমানা ব্র্যান্ডের 3 লিটার। জি, এটা রাখা যায় বলে আপনার 1800 টাকা। 1800 টাকা। আর যেটা 1.8 এটা রাখা যায় বলে 1500 টাকা। 1500 টাকা। হ্যাঁ, এক্ষেত্রে আমরা এই প্রোডাক্টটা যদি আমাদের এখান থেকে যারাই নিতে চায়, ঠিক আছে, আমাদের শোরুমে এসে নিতে পারবে। আর অনেকে যদি বলে যে ভাই আমরা তো শোরুমে আসতে পারবো না, আমরা তো দেখা যায় অনেকে আছে ঢাকার বাইরে থেকে অর্ডার দেন, ঠিক আছে, সেক্ষেত্রে অনেকে শোরুমে আসা পসিবল হয় না। আচ্ছা, সেক্ষেত্রে আমরা এটা কন্ডিশনের মাধ্যমে দিতে পারবো, কুরিয়ার মাধ্যমে। ঠিক আছে, কুরিয়াতে যদি প্রোডাক্টগুলো রিসিভ করতে হয় সেক্ষেত্রে আমাদের এখানে মিনিমাম প্রত্যেকটা প্রোডাক্ট যেটাই নেয়, প্রথম কথা হলো আমাদের স্ক্রিনশট দিয়ে দেখা দেবে, কারণ এখানে অনেক কেতলি আছে। জি, ঠিক আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের ভিতরে 1-2টা মডেল আছে।
স্ক্রিনশট দিয়ে দেখাই দেবে যে ভাই আমার এই জিনিসটা লাগবে। ওকে, তারপরে সেটা প্রাইজের উপরে ডিপেন্ড করবে আপনি কয় টাকা দিবেন, মিনিমাম 500 টাকা দিতে হবে। আচ্ছা তাহলে আমরা প্রোডাক্টটা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো। আচ্ছা, তারপরে বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে ওটা প্রোডাক্টটা রিসিভ করে নিতে পারবে। আর যদি ঢাকার ভিতরে কেউ অর্ডার দেয় সেক্ষেত্রে সর্বনিম্ন 500 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। তাহলে আমরা প্রোডাক্টটা বাসায় নিয়ে পৌঁছে দেবো। আমাদের এখানে রাইডার আছে, রাইডার নিয়ে দিয়ে আসবে। ঠিক আছে। আর আমাদের অ্যাড্রেস হলো আপনার শাহজাদপুর সুভাস্তু নজর ভ্যালি শপিং কমপ্লেক্স, এখানে লেখা আছে দেখেন, সুভাস্তু নজর ভ্যালি শপিং মল, শাহজাদপুর, গুলশান, ঢাকা। আচ্ছা, আর আমাদের স্টোর নম্বর হলো 96/100। এটা হলো 2 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে একদম বড় দোকান। আচ্ছা, আর এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভাইয়া। ঠিক আছে, ঠিক আছে। তো আমাদের ইমো নাম্বারটা আপনারা যদি সেভ করেন, আমাদের ইমো নাম্বার হলো 96। এই নাম্বারটা সেভ করলে আপনারা যদি ভিডিওতে দেখে নিতে চান যে ভাই আমি এই জিনিসটা নেবো, আপনারা দেখে নিতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে ভাই। তো দারুণ দারুণ ইলেকট্রিক কেটলি আজকে দেখলাম। ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।